ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাইকার্স অফ বাংলাদেশ। আমি আরিফিন আছি আপনাদের সাথে বাইকার্স অফ বাংলাদেশ টিমের পক্ষ থেকে। সো শুরুতেই বলে রাখি, আজকের যে বাইকটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই বাইকটি হচ্ছে টিভিএস এর একটি বাইক, টিভিএস রেডন 110 সিসির একটি বাইক। তো বাইকটিতে যদি দেখেন তাহলে একটা ক্লাসিক লুক দেওয়া হয়েছে বাইকটিতে। সামনে থেকে পেছন সবকিছু যদি আপনাদের দেখা হয় তাহলে বুঝতে পারবেন বাইকটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা কমিউটার সেগমেন্টের বাইক। তো প্রথমে শুরুতে চলে আসি বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট নিয়ে। এই বাইকটি হচ্ছে একটা 110 সিসির একটি বাইক। এই বাইকটিতে যেটা হচ্ছে পাওয়ার সর্বোচ্চ দেওয়া হয়েছে 8.4 PS এট 7000 RPM, আর টর্ক হচ্ছে 8.7 Nm এট 5000 RPM। 110 সিসির বাইক হিসেবে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো টর্ক দেওয়া হয়েছে বাইকটাতে। তারপরে আসি বাইকটার মানে যেটা হচ্ছে সবারই একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে টায়ার নিয়ে। আমরা যদি সামনের টায়ারটা দেখি তাহলে এখানে ব্যবহার করা হয়েছে 275-এর একটি সাইজের টায়ার, যেটা হচ্ছে নর্মালি আমরা 70ও বলতে পারি। 2.75 সাইজ, আর রিমটা হচ্ছে 18 মানে 18। সামনে কোনো ডিস্ক ব্রেক দেওয়া হয়নি, এটা একটা ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এবং পেছনের টায়ার যদি দেখি তাহলে পেছনের যে টায়ার ব্যবহার করা হয়েছে 318। তো 300 সাইজটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে 80-80 মানে 80-80-18। আচ্ছা, তারপরে আসি বাইকটার যেই স্টার্টিং মেথড, দুইটা স্টার্টিং মেথড। আপনারা চাইলে এখানে কিক ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি এটা সেলফ স্টার্ট হয়। সেলফের অপশনটা টিভিএস এর অন্যান্য যে বাইকগুলো আছে বড় দেওয়া হয়েছে, এখানেও তাই দেওয়া হয়েছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাইকটার যে সাইলেন্সারের বিষয়টা। বাইকটার সাইলেন্সারের সাউন্ডটা যদি আমরা শুনি, মানে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাইকটাতে কি ধরনের এক্সস্ট ব্যবহার করা হয়েছে। প্রথমে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা অনেকেই হয়তো ফিল করি যে বাংলাদেশে অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডের পারমিশন নেই। থাকলে হয়তো অনেকে রয়্যাল এনফিল্ড ব্যবহার করতো। আমি অ্যাকচুয়ালি এই বাইকের সাথে রয়্যাল এনফিল্ডের কোনো তুলনায় দিব না। অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডের সাথে এই বাইকের কোনো তুলনা হয় না। রয়্যাল এনফিল্ডই তো। বাট এই বাইকটার সাউন্ড যদি শোনেন তাহলে আপনাদের কাছে একটু অন্যরকম ফিল হবে। আসলে ওই টাইপের একটা ফিল আসবে, বাট নট লাইক দ্যাট। সাউন্ডটা একটু শোনাচ্ছি আপনাদেরকে। এনিওয়ে, বাইকটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। তারপর আসি বাইকটার ফুয়েল ক্যাপাসিটি নিয়ে। বাইকটার যে ফুয়েল ট্যাঙ্ক, সেটাতে হচ্ছে 12 লিটার ফুয়েল ধরে। সো আপনি হয়তো ভুলে যাবেন যে আসলে ফুয়েল কবে রিফিল করেছেন এবং ফুয়েলটা কবে শেষ হয়েছে। যারা ব্যবহার করছেন এবং এই বাইকটি যার, তার কাছ থেকে যতটুকু আমি জানলাম যে বাইকটার ফুয়েল কনজাম্পশন বিষয়টা, উনি পার লিটারে 60 আপ মাইলেজ পাচ্ছেন। তো 60 আপ মাইলেজ খুব যে খারাপ আসলে এই ধরনের কোনো ইনফরমেশন বলা যাবে না। খুব ভালো একটা মাইলেজ, অন্তত ঢাকা সিটিতে। আমরা যদি বলি বাইকটিতে আসলে হাইওয়ে রাইডটা কিরকম করা যাবে, হাইওয়ে রাইডিং এর ক্ষেত্রে যদি বলি, যদি স্পিডের কোনো ইস্যু থাকে, অ্যাকচুয়ালি বুঝতে পারছেন একটা 110 সিসির বাইক। সো আপনি চাইলে খুব বেশি যে স্পিডে রান করতে পারবেন ওই ধরনের কোনো কিছুই না। আপনি চাইলে খুব কমফোর্টেবল ভাবে, আপনি খুব কমফোর্ট নিয়ে ভালো একটা রাইড মানে আপনি এনজয় করতে পারবেন এই বাইকটি দিয়ে। কারণ বাইকটার সিটটা যথেষ্ট প্রশস্ত এবং সিটটা খুবই কমফোর্টেবল। সো এই কমফোর্টেবল সিটে আপনি যখন রাইড করবেন কোনো ধরনের সমস্যা আই থিঙ্ক ফেস করবেন না। আচ্ছা, তারপরে আসি বাইকটার সুইচ কোয়ালিটি নিয়ে। সুইচ কোয়ালিটি এই সেগমেন্টের হিসেবে যথেষ্ট ভালোই দেওয়া হয়েছে এবং নর্মালি যেই সুইচগুলো থাকে আই থিঙ্ক তার চেয়ে খুব ভালো একটা সুইচ ইউজ করা হয়েছে এই সেগমেন্টের মধ্যে, কারণ সুইচগুলো খুবই সফট, ইউজার ফ্রেন্ডলি। পাশাপাশি মিটারটা যদি দেখেন আপনারা, মিটারে কি কি আছে, তো প্রথমে বলে রাখি বাইকটার মিটারটা কোনো ডিজিটাল না, এটাকে অ্যানালগ মিটার ইউজ করা হয়েছে। একটা ক্লাসিক লুকের জন্য অ্যাকচুয়ালি এই মিটারটা ইউজ করা হয়েছে বাইকটিতে, এবং সাউন্ডটা দেখে যতটুকু বুঝতে পারছেন একটা ক্লাসিক সাউন্ড চলে আসছে এখানে। আচ্ছা, আপনারা এখানে ফুয়েল ইন্ডিকেটরটা দেখতে পাবেন, পাশাপাশি এখানে স্পিডোমিটার, এবং হচ্ছে এখানে আপনি ইকোনমি এবং পাওয়ার, আপনি যখন একটা কম যেটা হচ্ছে স্পিডে রাইড করবেন তখন এখানে ইকোনমি বাটন যেটা হচ্ছে অপশনটায় একটা লাইট জ্বলবে। আপনি যখন একটু পাওয়ার মানে একটু বেশি যেটা হচ্ছে পিক আপ দিবেন তখন হচ্ছে দেখবেন পাওয়ার বাটন অপশনটাতে লাইট জ্বলছে। সো বন্ধুরা, বাইকটা আমি রাইড করে আপনাদেরকে জানাবো যে আমার রাইডিং এক্সপিরিয়েন্সটা কিরকম হয়েছে। রাইড করে এসে দেন আপনাদের কাছে বিষয়গুলো আরো শেয়ার করব, যে রাইডের মধ্যে যে যে বিষয়গুলো আমার কাছে লেগেছে আমি আপনাদের সাথে নিয়ে আসবো। তো বন্ধুরা, বাইকটার শর্ট রাইডের মধ্যে যা যা আমার কাছে মনে হয়েছে তাই বলবো এখন। তার মধ্যে আরেকটা কথা বলে রাখি, কোনো বাইকে শর্ট রাইডে ফুল ডিটেলস বলাটা পসিবল না।
তার জন্য দরকার হয় একটা লং রাইড রিভিউতে বাইকটার A to Z ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম যদি পসিবল হতো। আচ্ছা, তো এই রাইড এক্সপিরিয়েন্সের মধ্যে আমার কাছে যা লেগেছে তার মধ্যে একটা হচ্ছে গিয়ার শিফটিংটা স্মুথ না, আরও স্মুথ হওয়া দরকার ছিল, হয়তো সেটা ফার্স্ট সার্ভিসের পরে স্মুথ হয়ে যাবে। আর যেহেতু বাইকটা একটা ক্লাসিক লুকের মতোই করা হয়েছে, তো চাইলে পুরোপুরি ক্লাসিক একটা লুক দিতে পারতো বাইকটাতে, হেডলাইট থেকে শুরু করে পেছনের টেল লাইট সব কিছু একটা ক্লাসিক লুকে আনতে পারতো, যেহেতু এক্সস্টের সাউন্ডটাও খুবই সুন্দর। আচ্ছা, এটা আমার একদম পার্সোনাল অপিনিয়ন। তারপরে আসি বাইকটার ব্রেকিং সিস্টেম যথেষ্ট ভালো এই সেগমেন্টের মধ্যে, যেহেতু সিবিএস টেকনোলজি ইউজ করা হয়েছে। পেছনের ব্রেক ধরলে পেছন এবং সামনে দুটো একসাথে ধরবে, মানে 60-40 রেশিও, পেছনে 60 সামনে 40। আর তার জন্য কিন্তু বস আপনারা ভুলে যাবেন না সামনের ব্রেকটা প্রেস করতে। অনেকে হয়তো চিন্তা করেন পেছনে ধরলেই তো হবে, পেছনে ধরলে সামনে তো অটো ধরবে, বাট সেটা করবেন না। আপনারা যেভাবে ব্রেক ধরেন ওইভাবে ব্রেক ধরবেন, আস্তে আস্তে আপনি এটার সাথে ইউজ টু হয়ে যাবেন। আচ্ছা, বাইকটা কাদের জন্য? অ্যাকচুয়ালি বাইকটা যারা অ্যাকচুয়ালি নতুন বাইকার, বাইক চালানো শিখছেন বা বাইক চালানো শিখে ফেলেছেন নতুন, বাট হাত এখনও ক্লিয়ার হয়নি, আপনারা চাইলে এই বাইকটা একটা টেস্ট রাইড দিতে পারেন। আই থিঙ্ক আপনারা এই বাইকটা দিয়ে একদম হাত ক্লিয়ার করে ফেলতে পারবেন। খুব সিটিং পজিশনটা খুব ভালো এবং খুবই কমফোর্ট। আর যেটা হচ্ছে, আপনারা যদি লং রাইড দিতে যান, আই থিঙ্ক একটা জিনিস মিস করবেন, সেটা হচ্ছে বাইকটার ইনিশিয়াল অ্যাক্সেলারেশন, গতিটা ওইভাবে আসবে না, বাট আপনি একটা কমফোর্ট রাইড এনজয় করতে পারবেন এই বাইকটা দিয়ে। আর 0 থেকে 40 খুব তাড়াতাড়ি ওঠে, এরপরে স্পিডটা উঠতে একটু সময় লাগে, যেহেতু বাইকটার টর্ক এবং বিএইচপি ওই রকমই দেওয়া হয়েছে। আর বাইকটার ব্রেকিং পারফরমেন্স সম্পর্কে আরেকটা কথা যদি বলি, আমি অলরেডি 0 to 50-তে ব্রেক ধরে দেখেছি, মোটামুটি ভালোভাবে বাইকটা দাঁড়িয়েছে এবং পিলিয়ন সহকারে। তো বন্ধুরা, আমার কাছে যতটুকু এই রাইডের মধ্যে মনে হয়েছে তা আপনাদের সাথে আমি সামনে শেয়ার করলাম। তো বন্ধুরা, বাইকটা অলরেডি আমি কিছু মানে কিলোমিটার রান করেছি। তো রান করে আমার কাছে যতটুকু মনে হয়েছে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত বলবো, বাইকটা যদি আমি 40 বা 60 স্পিডে নিয়ে যাই, তাহলে ওই 40-60 স্পিডটা খুব তাড়াতাড়ি উঠে যায়। 110 সিসির যে বাইকগুলো, ওই বাইকগুলোর তুলনায় মানে 60 কিলোমিটার খুব তাড়াতাড়ি উঠে যায়। এরপর আর চেষ্টা করলাম না, কারণ বাইকটা একদমই নতুন, সো সেই হিসাবে আমি ওই ধরনের কোনো ট্রাই করিনি। আচ্ছা, তার মধ্যে কিছু কথা বলি। আমার স্পিডটা যখন আস্তে আস্তে বাড়তে থাকে, বাইকটাতে কিছু ভাইব্রেশন আমি ফিল করেছি, যেমন ট্যাঙ্কে হালকা মৃদু একটা ভাইব্রেশন আছে, আর বেশি ভাইব্রেশনটা হচ্ছে হ্যান্ডেলবারে। আপনি যখন বাইকটা রাইড করবেন, হ্যান্ডেলবারে একটু ভাইব্রেশন হবে এবং পায়ে ফুটপ্যাকেও কিছু ভাইব্রেশন পাওয়া যায়। সো আই থিঙ্ক যারা ক্লাসিক লুকের বাইক পছন্দ করে তারা এই বিষয়গুলো অ্যাকচুয়ালি অ্যাডজাস্ট করে নিতে পারবে। আচ্ছা, তারপরে আসি বাইকটার আরেকটা বিষয়, ব্রেকিং কমফোর্টনেসের একটা বিষয় আসে। বাইকটার যখন পিছনের ব্রেক ধরবেন, সামনের ব্রেকটাও বাইকটার অটোমেটিকলি প্রেস হয়, মানে সিবিএস সিস্টেম বাইকটাতে দেওয়া হয়েছে। তো টিভিএসকে প্রথমে খুবই ধন্যবাদ জানাবো বাইকটার যেটা হচ্ছে এই ব্রেকিং সিস্টেমের বিষয়টা দেখানোর মানে দেওয়ার জন্য। এত কম প্রাইজের ভিতরে, কম সিসির মধ্যে এই সিস্টেমটা আনা হয়েছে। তো চাইলে এখানে একটা ডিস্ক ব্যবহার করতে পারতো, তো সেই বিষয়টাতে পরে আসবো। প্রথমে সিবিএস সিস্টেমটা একটু দেখাই আপনাদের। আমি যদি সামনের চাকাটা ঘোরাই আর পিছনে ব্রেকটা ধরি, তাহলে ব্রেক ধরে যাচ্ছে, দেখেন। আচ্ছা, সিবিএস এর যে ব্রেকিং রেশিওটা সেটা তো আপনাদের জানেনই, তারপর বলে রাখি, এটা হচ্ছে 60-40, মানে পিছনের চাকাতে 60% ধরবে এবং সামনের চাকায় 40% ধরবে। তো আই থিঙ্ক একটা ভালো একটা ফিচার এই বাইকটার মধ্যে। তারপরে আসি, এখানে যদি আপনারা দেখেন একটা অপশন দেওয়া হয়েছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় কি হেলমেট ঝুলিয়ে রাখতে পারে, বা বাজার করতে গেলে বাজার টাজার বা কোনো কিছু চাইলে এখানে ঝুলিয়ে রাখতে পারবে। এই অপশনটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। অনেকে হয়তো, আমরা যারা বাইক রাইড করি, আমরা নিজেরা হয়তো এক্সট্রাভাবে এটা লাগাই, বাট এই বাইকটা দিয়ে দেওয়া হয়েছে। পেছনের যদি আসি, এখানে গ্র্যাব রেলের মতো করে একটা বড় অপশন দেওয়া হয়েছে। পিছনে যে বসবে তার ধরার কোনো কমতি থাকবে না। আপনারা যদি হাইওয়ে রাইড করতে যান, খুব ভালোভাবে সুন্দর করে ব্যাগ ট্যাগ বেঁধে রাখতে পারবেন। হয়তো অনেকে চিন্তা করবেন যে এই বাইক নিয়ে কি হাইওয়ে রাইড করব, তো যতটুকু চালিয়ে মনে হলো বাইকটা 80-90 উঠে যাবে, কোনো সমস্যা হবে না। 100+ উঠতে পারে, যেহেতু আমরা এখন নতুন বাইকটা ওইভাবে চালাই নাই, সো চালানো হলে আপনাদেরকে ওই ধরনের একটা রিভিউ নিয়ে আসবো। আচ্ছা, তারপরে বলি বাইকটার কিছু অ্যাট্রাকটিভ সাইড
আপনাদের এখন বলবো আর কিছু ইমপ্রুভমেন্ট সাইড বলবো। তো অ্যাট্রাকটিভ সাইড যদি বলি, প্রথমে চলে আসবো বাইকটার ব্রেকিং সিস্টেম। সিবি সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, খুবই ভালো একটা ফিচার। তার মধ্যে ক্লাসিক যে লুকটা দেওয়া হয়েছে, ক্লাসিক লুক, এবং পাশাপাশি বাইকটার যে এক্সস্টের সাউন্ড যথেষ্ট ভালো এবং সুন্দর একটা মিষ্টি সাউন্ড দেয়, মানে একটা ক্লাসিক বাইকের যে সাউন্ড থাকা দরকার ওই ধরনের একটা সাউন্ড দেয়। আর তাছাড়া মোটামুটি এই 110 সিসির মধ্যে মানে বেশি, এর চেয়ে বেশি আশা করাটা অ্যাকচুয়ালি উচিত না। আচ্ছা, যে বিষয়ে অ্যাকচুয়ালি ইমপ্রুভমেন্ট আনা দরকার তার মধ্যে আই থিঙ্ক যদি টিভিএস চায় এখানে একটা ডিস্ক দিয়ে দিতে পারে। বাইকটার এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে 99,500 টাকা। সো আমি অন্য ওয়েব পোর্টালেও দেখেছি বাইকটার প্রাইস 96,000 টাকার মতো ছিল, আবার অন্য আরেকটাতে দেখেছি 89,000 টাকা। সো আমি টিভিএসের যে অফিসিয়াল পেজ সেটা থেকে জানতে পারলাম যে বাইকটার মূল্য হলো 99,500 টাকা। তো আপনারা চাইলে টিভিএসের শোরুমে যাবেন, গিয়ে আরও কনফার্ম করতে পারেন প্রাইসটা। কোনো ধরনের অফার চলছে কিনা না এই মুহূর্তে আমি ওই টিভিএসের কোনো পেজে ওই ধরনের কোনো অফার দেখি নাই। তো আপনারা চাইলে টিভিএসের শোরুমে যাবেন, যে বাইকটা দেখবেন, যদি টেস্ট রাইড দেওয়ার ব্যবস্থা থাকে অবশ্যই টেস্ট রাইড দিবেন, তারপরে কনফার্ম করবেন যে বাইকটা আপনার জন্য কিনা। তারপরে আসি বাইকটার এখানে একটা সারি গার্ড দেওয়া হয়েছে। সারি গার্ডটা যথেষ্ট সাপোর্টিভ, সো যারা ফিমেল যেটা হচ্ছে পিছনে বসবে আই থিঙ্ক কোনো ধরনের সমস্যা হবে না। আর ইন্ডিকেটারগুলো যদি দেখেন, সামনে পিছনে সব ইন্ডিকেটারই মোটামুটি হ্যালোজেন বাল্ব ইউজ করা হয়েছে। আচ্ছা, এবং পার্কিং লাইট, যেটা পার্কিং লাইট খুব ভালো একটা অপশন দেওয়া হয়েছে, এলইডি পার্কিং লাইটটা জ্বলে থাকবে সব সময়। এবং হেডলাইট, যেটা হেডলাইটটাও দেওয়া হয়েছে একটা হ্যালোজেন বাল্ব। তো এটাও একটা ইমপ্রুভমেন্টের সাইড, চাইলে এখানে এলইডি দিতে পারতো। বাইকটার প্রাইস যদি আরও একটু বাড়িয়ে, হয়তো 4-5 হাজার টাকা বাড়িয়ে এখানে একটা ডিস্ক ব্রেক সহ এলইডিগুলো দিয়ে দিত, হয়তো জিনিসটা আরও লুক্রেটিভ হতো। আচ্ছা, তারপরে আসি বাইকটার লুকিং গ্লাস নিয়ে। লুকিং গ্লাসের ভিজিবিলিটি যথেষ্ট ভালো। আপনারা যখন বাইক রাইড করবেন লুকিং গ্লাসে যথেষ্ট ব্যাক ভিউ দেখতে পাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা, এই হচ্ছে TVS Radeon 110 সিসি বাইকটির ফুল স্পেসিফিকেশন আর একটা শর্ট রাইড রিভিউ আপনাদের কাছে দিলাম। তো আশা করি আপনাদের বিষয়গুলো অবশ্যই আপনাদের উপকারে আসবে। তারপরে যদি আপনাদের কাছে মনে হয় কোনো বিষয় জানতে হবে, আমাদের যে চ্যানেলটি আছে বাইকার্স অফ বাংলাদেশ, চ্যানেলটির নিচে আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে বাইকার্স অফ বাংলাদেশ নামে। ফেসবুক পেজ এবং গ্রুপে আপনারা চাইলে জয়েন করতে পারেন, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে সেটি প্রেস করবেন, এবং আমাদের পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন। তো এখন এখানেই বিদায় নিচ্ছি আমি আরিফিন, ধন্যবাদ, ভালো থাকুন।